আসসালামু আলাইকুম। এটি সুইমিং পুল হিট পাম্প। এটা হলো 1 কিলোওয়াট। এই 1 কিলোওয়াটই দেখা যায় হিটারের 20 কিলোওয়াটের কাজ করে। এটি একটি আধুনিক টেকনোলজি, ডিপ ফ্রিজের বিপরীত টেকনোলজি। প্লেনে এই টেকনোলজিটি ব্যবহার করা হয় পানি গরম করার জন্য। এটি এখন আধুনিকভাবে যে কোনো সুইমিং পুল, জ্যাকুজি অথবা যে কোনো বাড়ির বাসা বাড়ির যে ছাদের যে রিজার্ভারের যে পানি, এটা সেন্ট্রালি যে গরম করার যে ব্যবস্থা, এটির মাধ্যমে একেবারে কম বিদ্যুতে গরম করা সম্ভব। এটি অসমোসিয়ার মাধ্যমে বাংলাদেশে বাজারজাত হচ্ছে। এটি যে কোনো সুইমিং পুল, যে কোনো ক্যাপাসিটির সুইমিং পুলে ব্যবহার করা যায়। এই হিট পাম্পের ক্যাপাসিটি হিসাব করে এটির একটি বাংলাদেশে এখন চাহিদা দিন দিন এটি বাড়তেছে। এটি অসমোসিয়ার যে বিভিন্ন সুইমিং পুল প্রজেক্ট, রিসোর্ট, তারপর বিভিন্ন হোটেল, ফার্ম হাউস অথবা পার্সোনালি যে বিভিন্ন সুইমিং পুলগুলো আছে, রুফটপ সুইমিং পুল, সব সুইমিং পুলেই এই হিট পাম্প ব্যবহার হয় পানি গরম করার জন্য। এবং যদি কারো প্রয়োজন হয় যে গরমের দিনে ঠান্ডা পানি এবং শীতের দিনে গরম পানি, এটিও এই হিট পাম্পের মাধ্যমে করা সম্ভব। এটি একটি এখন সারা বাংলাদেশে আধুনিক একটি টেকনোলজি সংযোজন হচ্ছে, কারণ বিদ্যুৎ সাশ্রয়ী একটি ব্যাপার। হিটারের চেয়ে 10 ভাগের 1 ভাগ কারেন্ট খরচ এখানে হবে। এবং বিভিন্ন যে হিটার, এই হিটারে দেখা যায় যে পরিমাণ ইলেকট্রিসিটি লোড, তার চেয়ে এটি প্রায় 10 থেকে 15 ভাগের 1 ভাগ ইলেকট্রিসিটির প্রয়োজন পড়ে। এই জন্য এটি এখন একটি আধুনিক টেকনোলজি, সুইমিং পুল পানি গরম করার জন্য সবচেয়ে উপযুক্ত এবং সময় উপযোগী। অসমোসিয়ার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।